স্প্ল্যানেড থেকে পার্ক স্ট্রিট স্টেশনের মাঝে ব্লু লাইনে হঠাৎই আগুনের ফুলকি লক্ষ্য করা যায়। অফিস টাইমে মেট্রো বিভ্রাটে প্রায় 1.5 ঘন্টা ব্যাহত হয় মেট্রো চলাচল। বেশ কিছুক্ষণ ময়দান থেকে কবি সুভাষ এবং গিরিশ পার্ক থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত মেট্রো চলাচল করে। আপাতত স্বাভাবিক মেট্রো পরিষেবা। স্টেশনে কোনো গাড়ি পাওয়া যাবে না, গাড়ি ময়দান থেকে ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।